হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আমি আপনাকে দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে কিবোর্ড টেস্ট করতে হয়। তো এর জন্য প্রথমত হচ্ছে আপনি আপনার ব্রাউজারে যেকোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন হচ্ছে অনলাইন কিবোর্ড টেস্ট। ঠিক আছে? তো অনলাইন কিবোর্ড টেস্ট লেখার সাথে সাথে এখানে দেখবেন যে কি টেস্ট, কিবোর্ড টেস্ট অনলাইন। ঠিক আছে? কিবোর্ড টেস্ট অনলাইন এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে অপশন দেখবেন যে উইন্ডোজের জন্য একটা অপশন চলে আসছে এবং কি আরেকটা হচ্ছে কি ম্যাকের জন্য। ঠিক আছে? তো বেসিক্যালি হচ্ছে কি উইন্ডোজ আপনি এখান থেকে চেক করবেন। এখান থেকে চেক করার জন্য এখানে আপনি আপনার কিবোর্ডের বাটনগুলো এখানে প্রেস করবেন। করলে কি হবে, এখানে আপনার বাটনটা শো করবে। যদি এই বাটনটা নষ্ট হয়ে থাকে বা কোনো কারণে যদি প্রবলেম ইস্যু হয় সেক্ষেত্রে সেটা এখানে আসবে না, ভিউটা হবে না। ঠিক আছে? ওকে। তো এভাবে হচ্ছে কি আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো টোটালি সব ডিজিটগুলো আপনি এখান থেকে প্রেসের মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনার সঠিক আছে কিনা, কিবোর্ড সঠিক আছে কিনা। ঠিক আছে? ওকে। এরপর হচ্ছে কি ম্যাক। তো আপনি চাইলে ম্যাক থেকে আপনার ম্যাক কিবোর্ড হলে এখান থেকে আপনি সেটা চেক করতে পারবেন। এমনকি উইন্ডোজ চাইলে এখান থেকে পারবেন। ডিজিট যদি করেন সেক্ষেত্রে ডিজিটে প্রেস করবেন। ওকে, ঠিক আছে। সো এছাড়া যদি আপনি আরো অন্য কোনো উপায়ে অনলাইন কিবোর্ড টেস্ট করতে চান তাহলে নেটে গিয়ে জাস্ট এখানে গিয়ে লিখবেন হচ্ছে কি অনলাইন টেস্টার বা কিবোর্ড টেস্টার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিবোর্ড টেস্টার চলে আসবে। এখানে দেখবেন লাঞ্চ টেস্টার, এই জায়গায় ক্লিক করবেন। করলে হচ্ছে এটা অনলাইন চলে আসছে। তো আপনি চাইলে এখানে অনলাইনের মাধ্যমে এটা করতে পারবেন। ঠিক আছে? সাপোজ আমি এখান থেকে লিখব হচ্ছে কি এম। ঠিক আছে? ও এম আই এন ইউ এল। ওকে। ঠিক যে যে অক্ষরগুলো আমি কিবোর্ডে প্রেস করেছি সেই কিবোর্ডগুলো এখানে কি হয়েছে, শো করেছে। ঠিক আছে? ওকে, ঠিক আছে। আমি যদি নাম্বার দিয়ে থাকি তাহলে নাম্বারগুলো এখান থেকে শো করবে। ওকে, ঠিক আছে। ওকে। তো বেসিক্যালি হচ্ছে আপনি এভাবে অনলাইন কিবোর্ড টেস্টের মাধ্যমে বা কিবোর্ড টেস্টের মাধ্যমে কি টেস্ট অথবা কিবোর্ড টেস্টের মাধ্যমে আপনি আপনার কিবোর্ড অনলাইন ভাবে চেক করতে পারবেন। ঠিক আছে? ওকে। Thank you very much for watching these videos and see you again to another one. Till then, bye. Take care.